আসসালামু আলাইকুম। যাদের মোবাইলের সাউন্ড খুবই কম, আপনারা চাইলে আপনাদের এই মোবাইলের সাউন্ডগুলোকে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারেন। আমরা বিভিন্ন সময় কথা বলার ক্ষেত্রে বা বিভিন্ন মিউজিক শোনার ক্ষেত্রে যতটুকু সাউন্ডের প্রয়োজন ঠিক ততটুকু পাই না। আজকের ভিডিওটি দেখলে আপনার যত খুশি সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। সেটা করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আমরা আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসলাম। গুগল প্লে স্টোরে চলে আসার পরে আমাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সেক্ষেত্রে এই সার্চ বারে আমরা লিখব ভলিউম বুস্টার। আমি আবারও বলছি, গুগল প্লে স্টোরে চলে আসার পরে সার্চ বারে লিখবেন ভলিউম বুস্টার। ভলিউম বুস্টার লেখার পরে এই লোগোওয়ালা যে অ্যাপ্লিকেশনটা দেখতেছেন এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। প্রথম কমেন্টে এমনকি ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এখানে যে ওপেন অপশন রয়েছে এখানে ক্লিক করে আমরা এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওপেন করার পরে এখানে কিছু তাদের প্রাইভেসি অপশন রয়েছে, আমরা এটাকে ওকে করে দিব। ওকেতে ক্লিক করার পরে পাশে দেখেন সেটিংস এর মতো একটি লোগো দেখতেছেন, এই লোগোর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে যে সেটিংস এর মতো লোগো রয়েছে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে দেখবেন সেটিংস, এখানে আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে 2 নম্বরে দেখবেন শো ভলিউম কন্ট্রোল, এটাকে আমরা টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পরে একটু ব্যাগে আসব। একটু ব্যাগে আসার পরে আপনারা দেখবেন ভলিউম, এটা হলো আমাদের ফোনের সাউন্ড ভলিউম, এটাকে আমরা 100 করে রাখবো। 100% করার পরে 2 নম্বরে আরেকটি ভলিউম অপশন দেখবেন, এটা হলো আমরা কতটুকু আমাদের সাউন্ডটাকে বাড়াবো সেটা, এটাকে আমরা 25 করে দিব। 25 করার পরে দেখবেন আপনার সাউন্ডগুলো দ্বিগুণ হয়ে গেছে। এবার আপনি যে কোনো মিউজিক শুনলে দেখবেন সাউন্ডগুলো অনেকটাই বেড়ে গেছে। যদি মনে হয় যে আরো বেশি সাউন্ড দরকার সেক্ষেত্রে আমরা এটাকে 30 করে দিব। আশা করছি আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। এর বেশি দিলে কথাগুলো বা সাউন্ডগুলো ফেটে যাবে। আশা করছি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এক কথায় নিচের যে ভলিউম অপশনটা রয়েছে এটাকে 15, 20, 25 দিয়ে চেক করবেন। আপনার যতটুকু সাউন্ড প্রয়োজন ততটুকু এখান থেকে বাড়িয়ে নেবেন। সাউন্ড বাড়ানোর পরে উপরে দেখেন নোটিফিকেশনে এই ভলিউম বুস্টার নামে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা রয়ে গেছে। সেক্ষেত্রে এটার উপরে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে দেখবেন টার্ন অফ নোটিফিকেশন, এটার উপরে ক্লিক করে এখানে যেই টার্ন অন নোটিফিকেশন রয়েছে এটার উপরে ক্লিক করলে উপর থেকেও নোটিফিকেশন থেকে আপনাদের এই অ্যাপ্লিকেশনটা চলে যাবে। আশা করছি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আমাদের আজকের মতো ভিডিওটি। ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।